রাখবো হচ্ছে 10,000 টাকা ডিসকাউন্ট দিব। 10,000 টাকা ডিসকাউন্ট, তাই সিঙ্গেল ডোরের ক্ষেত্রে হচ্ছে বড় নেই। এটা কি স্যামসাং ই করছে? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটাও বিগ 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 সাইজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি দীপ্তিস ফার্ম থেকে বলছি। দীপ্তিস ফার্মে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি চলে এসেছি হোলসেল ইলেকট্রনিক সিটিতে, এবং আজকে আপনাদেরকে দেখাবো এখানে বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজের কালেকশন। তার আগে এখানকার কার্ডটা আমি একটু শো করে দিচ্ছি। এটা হচ্ছে হোলসেল ইলেকট্রনিক সিটির কার্ড, এবং এটার অ্যাড্রেসটা বলে দিচ্ছি 19C বাই 1A রিং রোড, অপোজিট অফ ব্যাংক এশিয়া, মোহাম্মদপুর, ঢাকা 1207। এখানে যে ডিটেলসটা দেখতে পাচ্ছেন সেটা আপনারা আমার কমেন্টের পিন পোস্টের ডেসক্রিপশন বক্সে, সেই সাথে নাম্বারগুলো পেয়ে যাবেন ভিডিওর স্ক্রিনে, যাতে ভাইয়াদের সাথে আপনারা অনায়াসে যোগাযোগ করতে পারেন। তো আজকের এই ফুল ভিডিও জুড়ে আমাদেরকে হেল্প করবে এখানকার সিইও শাকওয়াত আলম ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? জি ভালো আছে। তো কি দেখছি আমরা, কোন কোন ব্র্যান্ড দেখছি? আমরা আজকে ফ্রিজ নিয়ে কাজ করব। তার আগে সবাইকে জানাই শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম। আমাদের আজকে যে ফ্রিজ আইটেমটা আছে মূলত স্যামসাং এর ফ্রিজ। এছাড়া আমাদের কাছে ডিপ ফ্রিজও রয়েছে। তো আমরা স্যামসাং এর মোটামুটি আমাদের সবগুলো কালেকশনে আছে। তো এটা যে সবচেয়ে জনপ্রিয় যে মডেলটা, এটা RV21 বলে এই মডেলটাকে। সো এটার বর্তমান যে মূল্য আছে 40,900 টাকা। তো আমরা তো এই প্রাইজের উপরে আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট রাখছি কাস্টমারদের জন্য। আমরা এখন দিব এটা 34,900 টাকা। এটা ক্যাপাসিটি 218 লিটার। 218 লিটার ক্যাপাসিটি, এবং এটা ইনভার্টার। আমরা যদি একটু ভিতরটা দেখি। হ্যাঁ, ভিতর হচ্ছে এই যে ভিতরটা, এটা হচ্ছে উপরে কি নরমাল, আর এটা হচ্ছে আপনার ডিপ পোর্শন। 10 বছরের ওয়ারেন্টি পাবে। আচ্ছা, বিনামূল্যে, আর ডেলিভারিটা পাবে বাংলাদেশের যে কোনো জায়গাতে ফ্রি। সিলভার কালার। আবার কেউ যদি মেরুন কালার চায় তাহলে দাম পড়বে, দুইটা কালার আছে একই, এটার দাম বেশি পড়বে। এটার দাম পড়বে 37,900। 37,900 বা পার্পল কালার। আর সিলভার এবং গোল্ডেন কালারের দাম হচ্ছে 34,900, একই প্রাইস। আর এটা হচ্ছে স্যামসাং এর, এটা আপনার প্রাইস RT29 মডেল নাম্বার, ক্যাপাসিটি 275 লিটার। এটা সিলভার কালারও আছে, পার্পল কালারও আছে, নো ফ্রস্ট। এটা প্রাইস হচ্ছে 54,900। আমরা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে 10,000 টাকা ডিসকাউন্ট দিব। 10,000 টাকা ডিসকাউন্ট, 44,900 রাখবো। 44,900। আচ্ছা, ঠিক আছে। আর এইখানে হচ্ছে আপনার স্যামসাং এর এটা RT34, এটা প্রায় 67,900 টাকা। এখানে আমরা 10,000 টাকা রাখবো ডিসকাউন্ট রেখে, আমরা দিব হচ্ছে মাত্র 57,900। 57,900। এটা ব্ল্যাক কালার আছে, পার্পল কালার আছে, সিলভার কালার আছে। ওকে, 321 লিটার ক্যাপাসিটি। 321 লিটার ক্যাপাসিটি। আর এটা হচ্ছে আপনার RT37, এটার ক্যাপাসিটি হচ্ছে আপনার 345 লিটার। বেশ বড় ফ্রিজ। ব্ল্যাক কালার, পার্পল কালার, বিভিন্ন কালার আছে, আইস মেকিং আছে, টুইন কুলিং আছে। আর এই ফ্রিজগুলো কিন্তু আপনার চাইলে আপনি কনভার্ট করে ডিপ ফ্রিজ করা যায়, নরমাল করা যায়, এই ধরনের অপশন দেওয়া আছে এখানে। ওই যে মাঝখানে অপশনগুলো দেওয়া আছে। এটা প্রাইস 75,900। এখানে 10,000 ডিসকাউন্ট থাকবে, 65,900 টাকা পাবেন। 10,000 টাকা ডিসকাউন্ট, রাইট। আর স্যামসাং এর আমাদের কাছে এটা কালার আছে, পার্পল কালার। আমরা এটাকে ব্ল্যাক কালার দেখালাম, আর এটা হচ্ছে পার্পল। রাইট, এটা পছন্দ হয়। আর এর চেয়ে যে বড় সাইজটা, এটা RT47। আচ্ছা, এটা সাইজ হচ্ছে 465 লিটার। এটা প্রাইস হচ্ছে 94,900। এখানে আমরা 10,000 ডিসকাউন্ট রাখবো, 84,900 টাকা পেয়ে যাবেন। 84,900 টাকা, বিশাল। কিন্তু এটা কিন্তু হিউজ ফ্রিজ, কিন্তু বিশাল ফ্রিজ, এটা হিউজ। ওয়াও। সো এই হচ্ছে আমাদের এই। আর লাস্ট যে সাইজটা আছে স্যামসাং এর, এটা 670। বাংলাদেশের থেকে বড় সাইজ সিঙ্গেল ডোরের নেই, কিন্তু সিঙ্গেল ডোরের ক্ষেত্রে হচ্ছে বড় নেই। এটা কি স্যামসাং ই করছে? হ্যাঁ। আচ্ছা, এটাও বিগ সাইজ, মানে একটা হয়ে গেল আপনাদের আর ডিপ আলাদা করে কেনা লাগবে। এটা প্রাইস হচ্ছে 1,39,900 টাকা। এখানে আমরা ডিসকাউন্ট রাখবো হচ্ছে 15,000 টাকা, মানে 1,24,900 টাকা পেয়ে যাবে। 1,24,900 টাকায় আপনারা এত বড় একটা পেয়ে যাচ্ছেন। জনপ্রিয় একটা মডেল, এটা হচ্ছে RT27। এটা 253 লিটার নো ফ্রস্ট ফ্রিজ, নো ফ্রস্টের ফ্রিজ। এটা খুব ভালো চলে, খুব ভালো পপুলার এই মডেলটা। এটা প্রাইস 42,900। আমরা এটা রাখবো হচ্ছে 36,900 টাকা। 36,900 পার্পল কালার, নো ফ্রস্টের ফ্রিজ। আচ্ছা, আর এখানে আমাদের কাছে শার্পের ফ্রিজ আছে, হিটাচি আছে। শার্প হচ্ছে আপনার এই মডেলটা হচ্ছে আপনার 455 মডেল, ক্যাপাসিটি 400 লিটার।
এটা সম্পূর্ণ গ্লাস ডোর এবং আপনি দেখতে পাচ্ছেন যে মেরুন কালারের মধ্যে ব্ল্যাক এবং মেরুন একটা কম্বিনেশন আছে। এটা মেড ইন থাইল্যান্ড। ওকে, এটা অনেক বড় একটা ফ্রিজ, ভিতরে অনেক জায়গা, ইউজ স্পেস। সো এটার দাম হচ্ছে আপনার 1,01,000 টাকা। এখানে আমরা ডিসকাউন্ট দিব হচ্ছে কাস্টমারদের জন্য, আমাদের 11,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 90,000 টাকা পেয়ে যাবে। 90,000 টাকায় পেয়ে যাবে। হিটাচি একটা ফ্রিজ আছে, 460 মডেলের, গ্লাস ডোর, মেরুন কালার এবং ব্ল্যাকের একটা কম্বিনেশন আছে। এবং এই সমস্ত ফ্রিজ যেগুলো আছে আমাদের কাছে, প্রতিটা ফ্রিজ কিন্তু আপনার ইনভার্টার। হ্যাঁ, এবং 10 বছরের গ্যারান্টি প্রতিটা ফ্রিজে আছে। সো এটাও মেড ইন থাইল্যান্ডের। এটার দাম হচ্ছে 97,000 টাকা। এখানে আমরা ডিসকাউন্ট দেবো 11,000 টাকা। এটা রাখবো আমরা 86,000 টাকা। 86,000 টাকা। এটা কত লিটার? 400 লিটার। 400 লিটার, অনেক বড় ফ্রিজ, কিন্তু ভিতরে অনেক জায়গা আছে। আর এগুলো আলাদা করে কিন্তু স্টেবিলাইজার লাগছে না, না, এগুলো লাগছে না। তারপর কেউ যদি চায় যে না আমি ইউজ করতে চাই, তাহলে সেক্ষেত্রে ওনারা ইউজ করতে পারে। শার্পের সবচেয়ে বড় একটা ফ্রিজ এখানে আছে, 655 মডেলের, মেড ইন থাইল্যান্ডের, বিশাল ফ্রিজ, সম্পূর্ণ গ্লাস ডোর। অনেক বড়, হিউজ জায়গা। ওকে, সো এটাও আপনার খুব লাক্সারিয়াস প্রোডাক্ট। এটার প্রাইস হচ্ছে 1,39,000 টাকা, 570 লিটার নেট ক্যাপাসিটি। এটা কাস্টমারদের জন্য আমরা ডিসকাউন্ট দিব, তাদেরকে হচ্ছে 14,000 টাকা, 1,25,000 টাকা পেয়ে যাবে। 1,25,000 টাকা, 25,000 টাকা পেয়ে যাবে। ওকে, এছাড়া তো ফ্রি ডেলিভারি থাকবেই। সো আমাদের এই প্রোডাক্টগুলো 100% অফিসিয়াল অ্যান্ড অথেন্টিক প্রোডাক্ট, এবং এগুলোর কিন্তু বিক্রয় পরবর্তী সেবা 10 বছর পর্যন্ত আছে। সো আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কিনলে তারা অনেক বেশি ডিসকাউন্ট পাবে এবং অরিজিনাল প্রোডাক্ট পাবে। ওকে, তো ডেলিভারি চার্জ তো ফ্রি থাকে? ফ্রি, হ্যাঁ, এবং ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি আছে। ওকে, তো ঢাকার বাইরে আমরা কন্ডিশনে পাঠিয়ে দিই। আচ্ছা, সেক্ষেত্রে তো কিস্তির কোনো ব্যবস্থাই নেই, এখানে ডিরেক্ট ক্যাশ? ক্যাশ দিয়ে কিনতে হবে। অনেকে আমাকে কোয়েশ্চেন করেছেন কিস্তির কোনো অপশন আছে কিনা, তো আমি ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দিচ্ছি, এখানে কিস্তির কোনো অপশন নেই, ডিরেক্ট আসবেন, ক্যাশ পেমেন্ট করে নিয়ে যাবেন। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে ধন্যবাদ। তো আজকে আমরা বেশ কিছু ব্র্যান্ডের ফ্রিজের কালেকশন দেখে নিয়েছি। তো আপনাদের কাছে যেটা ভালো লাগবে সেটার স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, আর হ্যাঁ, একটা লাইক দিতে ভুলবেন না। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।